নমস্কার বন্ধুরা, আমি আবার এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা মাইক্রোওভেনে দেখাবো। কেননা রান্না সবাই জানে, সব রকমই জানে, কিন্তু এই মাইক্রোওভেনটা তো সবাই ব্যবহার করতে ঠিকঠাক পারবে না। যারা জানে না তাদের জন্যই এই রেসিপিটা নিয়ে আসা। এটা কিন্তু মাইক্রোওভেনেই কিন্তু দেখাবো। ডিমের অমলেট মাইক্রোওভেনে কিভাবে হবে। তো 4টে ডিম নিয়েছি, এদিকে নুন রাখা আছে, সরষের তেলেই করব। আর এদিকে পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচিয়ে রেখেছি, আদা কুচি রেখেছি, শশাও একটু দেবো, ওতে ভালো লাগবে কিন্তু। আর একটু 1 চিমটা হলুদ দেবো। এবার ডিমগুলো তো একটু ফেটাতে হবে ভেঙে নিয়ে। দেখতে থাকুন। আমিও আগে পারতাম না অমলেটটা মাইক্রোওভেনে কিভাবে হবে, কিন্তু আমিও দেখলাম যে না, মাইক্রোওভেনে তো অমলেট তো খুব ভালোই হয়। আমিও শিখলাম, সেই জন্য আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করতে চাচ্ছি, ডিমের অমলেটটা। আর চটপট তো হয়ে যায়। সকলেই তো চাই যে একটু কম তেলে যাতে খাওয়া যায়। আর গ্যাসেতেও করা তো যাই, গ্যাসেতে করলে একটু তেলটা লাগে। এবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমটা। ডিমটা যত ফেটাবেন তত কিন্তু এটা ফাঁপটা হবে ভালো। একটু সময় নিয়ে একটু ফেটাতে হবে কিন্তু ডিমটা। আর খুব ভালো হয় কিন্তু। আমি একটু আগেই মাইক্রোওভেনে একটা রান্না করলাম, সেটা আপনাদের সামনে নিয়ে আসবো রেসিপিটা। কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, সকালে ভাবলাম কী করি, কীভাবে করি, একটু মনটাও একটু চঞ্চল ছিল, জানেন তো। তো সেই জন্যে মাইক্রোওভেনে এসে যে ফটাফট বসিয়ে দিলাম, 20 মিনিটের মধ্যে হয়ে গেল। 20 মিনিট সেকেন্ড বলতে পারেন। খুব ভালো হয়েও গেল, আর চটপট আমি টেনশন মুক্ত হলাম। এরপর আমি ডিমের অমলেটটা দেখাতে পারবো। দেখুন, আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এরপর আমি যেটা করব, আমি এটা সরষের তেলে করবো। সাদা তেলে তো আমাদের টেস্টটা লাগে না, যেহেতু সরষের তেল অভ্যেস হয়েছে। একটু সরষের তেল দিলাম, মাইক্রোওভেন পাত্র এটা কিন্তু, দিয়ে সরষের তেলটা এই পাত্রটাতে পুরো গুলিয়ে নিচ্ছি। আর একটু চওড়া চৌকো নিয়েছি এটা, কেননা এতে পুরোটা কি বলবো, ডিমটা যখন করার মতো হবে, অমলেট ভেতর অবধি কাঁচা থাকে না, পুরোটা হয়ে যাবে। এরপর কি করব, মাইক্রোওভেনটা সুইচে অন করেছি। এরপর মাইক্রোওভেন পাল্লাটা খুলছি, খুলে এই বাটিটা বসালাম। এরপর পাল্লাটা বন্ধ করছি, মাইক্রোওভেন পাল্লাটা। এরপর আমি মাইক্রো পাওয়ার লেভেল অন করলাম, হাই দেখাচ্ছে। এটা আমি 1 মিনিট দিচ্ছি। কিন্তু সরষের তেল তো একটা গন্ধ বেরোবে, ওই জন্য 1 মিনিট এটা দিয়ে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি পাত্রটা। 1 0 0 দিয়ে স্টার্ট করে দিলাম। এরপর যেটা আমি ডিমটা যেটা ফেটিয়ে রেখেছি, এরপর আমি একটু নুন দেবো, আন্দাজ মতো নুন দেবো। আর এই যে পেঁয়াজ কুচি, শশা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, একটু গাজর কুচি, এগুলো আর একটু সামান্য হলুদ, সেটা একটু এর সঙ্গে মিশিয়ে নেব। এতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর টমেটো থাকলে টমেটোও দেবে। বিকেলে কিন্তু ভালোই ব্রেকফাস্ট হবে। সকালেও যদি এর সঙ্গে আবার পাউরুটির টোস্ট করে দেন, সেটাও কিন্তু খুবই ভালো হবে। ডিমের অমলেট আর পাউরুটির টোস্ট, এটা বেশ মোগলাইয়ের মতো একটু ডিমের অমলেটটাও হবে কিন্তু, চট জলদি হয়েও যায়। দেখুন, গ্যাসেতে তো সবাই করতে পারে, কিন্তু মাইক্রোওভেনে কীভাবে হবে সেটা আমারও যেমন ছিল, যে মাইক্রোওভেন প্রথম দিন যখন ডেমো নিতে চাই, আমি প্রথম দিনই তাকে জিজ্ঞেস করি, আচ্ছা ডিমের অমলেট করা যাবে? সে আমাকে বলো ডিমের অমলেট, ও কীভাবে, আমি তো জানি না। হ্যাঁ, না আমি জানি যে হবে। দেখুন, কথা বলতে বলতে আমার এটা কিন্তু তেলটা বা পাত্রটা গরম হয়ে গেছে, বার করলাম। এরপর যেটা আমি ফেটিয়ে রেখেছি ডিমটা, সে মিক্স করে এগুলো দিয়ে দিচ্ছি এতে। এরপর পাত্রটা মাইক্রোওভেনে আবার কিন্তু বসিয়ে দিচ্ছি ভেতরে। এরপর পাল্লা বন্ধ করে দিলাম। এরপর এটা টাইম দেবো, অমলেটটা হতে 7 মিনিট টাইম দিচ্ছি। আবার মাইক্রো পাওয়ার লেভেলটা আমাকে আবার অন করতে হবে। মাইক্রো পাওয়ার লেভেল দিলাম, হাইতে আছে।
এরপর এটা আমি টাইম দিচ্ছি 7 মিনিট। 7:00। এবার দেখুন 7 মিনিট হয়ে গেছে। এরপর স্টার্ট। এবার বাকি ঘটনাটা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আপনারা আমার পাশে আছেন, সাথে আছেন, সঙ্গে আছেন, ভালোবাসেন, সেই কারণে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করছি। তো আপনাদের সঙ্গে সেই কারণেই শেয়ার করছি যে আপনারা আমাকে এত ভালোবাসেন, এত কিছু বলছেন, সেই কারণে শেয়ার করছি। কি যে তখন সেই ছেলেটি বলছে ডিমের আমলেট আনছে, হ্যাঁ হয় তো জানি। তো ওগুলো দেখি দিয়ে দিলাম, সে তো করতে পারলো না, বলছে এ বাবা কী করে খাবেন এটা। আমি বলছি না তোমার পক্ষে হবে না, বা আমি দেখবো। তারপর আমি একদিন দেখলাম, চেষ্টা করলাম, তারপর আমি দেখলাম যে না এত বেশ সুন্দর হয় ডিমের আমলেট, কি হয় না মাইক্রোওভেনে সব কিছুই রান্না হয়। একটু আগেই আমি বেসনের বড়া, ঝিঙে, আলু দিয়ে একটা তরকারি মাইক্রোওভেনেই করলাম। একটু বাইরে বেরিয়েছিলাম, তো চটপট এসে দেখছি কী করব, তখন মাইক্রোওভেনে করলাম। ওই 30 মিনিট লাগলো হতে, কমপ্লিট হয়ে গেল রান্না। এরপর ডিমের অমলেট করছি, দুপুরে ভাতে খাওয়া হবে। বাকিটা দেখা যাচ্ছে। দেখুন মাইক্রোওভেনে কী হচ্ছে, 5 মিনিট 38 সেকেন্ড 37 সেকেন্ড হলো। এটা বেশ সুন্দর হবে খেতে, দেখবেন। বার করি, তারপর দেখুন কেমন সুন্দর হচ্ছে। 5 মিনিট 25 সেকেন্ড একদম ভরে দিলাম, ব্যাস চটপট হয়ে যাবে সব। আর যখন কোনো তরকারি করবেন, আরেকটা কথা বলি, আমি এই যে বেসনের বড়া দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে যে তরকারি একটা করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা কিন্তু একবারে এই যে মাইক্রোওভেনে ভরে দিলাম আর টাইম দিয়ে দিলাম দিয়ে একবারে শেষে বার করো, সেটা কিন্তু করবে না। মাঝে মধ্যেই কিন্তু বার করবেন। যদি টাইম 10 মিনিট দেন, তাহলে 5 মিনিট অন্তর বার করে, একবার মাঝে দুবার বার করে ওটাকে একটু নেড়ে চেড়ে দেবেন। কেননা ওপরেরটা হয়ে যাবে আর তলাতে সেদ্ধ হবে না। যে কোনো রান্নাই করবেন, দুবার যদি 20 মিনিট টাইম দেন, তাহলেও কিন্তু মাঝে দুবার বার করতে হবে, দুবার তিনবার দিয়ে একটু নেড়ে চেড়ে দেবেন। ওপরেরটা তলায়, তলারটা উপরে করবেন, তাহলে দেখবেন জিনিসটা খুব ভালো হবে। টাইমটা ঠিক রাখবেন, সময়টা মাইক্রোওভেনে, তাহলেই দেখবেন রান্না হয়ে যাবে। আর এই সব রান্না কিন্তু পাওয়ার মাইক্রোওভেনে যখন করবেন তখন হাই পাওয়ারে দেবেন। আর যদি লিকুইড, যেমন কালকে চা দেখিয়েছি, এরপর দুধ গরমও দেখাবো, তো লিকুইড জাতীয় জিনিস যদি হয়, যেমন আমরা গ্যাসেতে করি, যে লো ফ্লেমে করে দিই, দিয়ে সময়টা তো একটু বেশি লাগে, সেটা এটাও সেই জিনিসই হবে। তখন হাই থেকে নেমে আসবেন, হাই থেকে যেমন দেখালাম কালকে, মাইক্রো পাওয়ার লেভেলে যাবেন, গিয়ে ওটাকে পুশ করবেন দুবার তিনবার, দিয়ে একদম কম আঁচেতেই হবে। এদিকে সময়টা একটু দিয়ে দেবেন, তাহলেই দেখবেন পড়বেও না, কিচ্ছু হবে না। আর আপনারা কিন্তু শেয়ার করবেন, ফেসবুকে আছে ফলোয়ার হবেন, ফলো করবেন, এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই আশায় কিন্তু থাকবো। দেখুন 55 মিনিট 55 সেকেন্ড হয়েছে। একবার নতুন যারা হবেন, মাঝে আবার স্টপ বাটনটা প্রেস করবেন, এরপর একবার পাল্লাটা খুলবেন, দেখুন একবার দেখে নেবেন, দেখে নিয়ে কেমন কি হলো না হলো। নতুন যারা আছে, যারা পাকা তারা তো একবারেই করে দেবে, আর যারা নতুন তাদের জন্য আমি বলছি, বারবার কিন্তু বলছি। এরপর দেখে নিলাম, এবার স্টার্ট বাটনটাও টিপলাম, আবার অটোমেটিক টাইম নিয়ে নিল। এবার দেখুন আর একটু কিছুক্ষণ অপেক্ষা করুন, সঙ্গে থাকুন আমার। দেখুন এবার দেখিয়ে দেবো কেমন সুন্দর, কম তেলে সত্যিই রান্না হয় সুন্দর, আর ডিমের অমলেট সত্যিই সুন্দর হয়। এবার খেতে বসলো তখন গরম গরম করে ডিম অমলেট তৈরি করে দিয়ে দেবেন। এদিকে ভাত আপনি দেবেন, ডিশে সার্ভ করবেন, আর এদিকে ডিমের অমলেটটা বসিয়ে দিন, চট জলদি হয়ে যাবে। দেখুন এই 25 সেকেন্ড হলো। আর যেন সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন, আর বেল আইকনটা যেন ক্লিক করবেন। তাতে কি হবে, ওই নোটিফিকেশন আইকনে যদি ক্লিক করেন, তাহলে কিন্তু সবার আগে কিন্তু আপনার কাছে চলে যাবে রান্না, আমি কি রেসিপি নিয়ে এসেছি, বা মাইক্রোওভেনে যে যে দেখাচ্ছি সেইগুলো কিন্তু আপনার কাছে আগে চলে যাবে। দেখুন আর হয়ে গেছে 1 সেকেন্ড, আর হয়ে গেছে, এন্ড দেখাচ্ছে। দেখুন ডিমের অমলেট কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আপনি যদি পিস করেন, একটু ঠান্ডা হোক তবে তো পিস করা যাবে, তাহলে তো ভাঙা যাবে, ভেঙে যাবে, পুরোই মুড়িয়ে যাবে। এরপর ডিমের অমলেট হয়ে গেল। এরপর আপনি এটা গ্রেভি করে আবার ঝাল দেওয়া, যেটা সর্ষে দিয়ে করা হয়, বা আদা জিরে বাটা দিয়ে, যে যেটা দিয়ে খাবে সেটা দিয়েও করা যাবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি করবেন, আর মাইক্রোওভেনে করবেন। গ্যাসে তো জানি যে আপনারা জানেন, আবার আমি রিপিট করলাম কথাটা,
বারবার বলছি গ্যাসেতে জানেন, সবাই জানে সব রান্নায়, কিন্তু মাইক্রোওভেনটা কীভাবে ব্যবহার করতে হবে সেটার জন্যই আমি বারে বারেই বলে দিচ্ছি। নমস্কার, আবার আসবো।